আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কুমড়ো পাতার বড়ার রেসিপি, অথবা আপনারা এটাকে কুমড়ো পাতার চপও বলতে পারেন। এজন্য আমি প্রথমে নিয়ে নিব কুমড়ো পাতা। এবারে পাতাগুলোকে পরিষ্কার করে নেওয়ার পালা। তো আমি পাতাগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে হাত দিয়ে ছিঁড়ে ছোট ছোট পিস করে নিতে হবে। তো সবগুলো পাতায় আমি এভাবে ছোট করে কেটে নিয়েছি হাত দিয়ে। এরপর এগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এবারে আমি ভিজিয়ে রাখা ডাল, রসুন, পেঁয়াজ এবং মরিচ একসাথে ধুয়ে নিয়েছিলাম, এগুলো আমি ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ডারে আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি মিশ্রণটুকুর। এবার আমি পানি অ্যাড করে দিচ্ছি। অর্ধেকটুকু হয়ে যাওয়ার পর বাকি অর্ধেকটুকু কিন্তু করে নিয়েছি। তো এরকম একটা পেস্ট তৈরি হয়েছে। এবারে একটি মিক্সিং বলে পেস্টগুলো নিয়ে নিয়েছি। এরপর একে একে আমরা বেছে রাখা ধুয়ে রাখা যে শাকগুলো ছিল ওগুলো দিয়ে দিব। এবারে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং লবণ দিয়ে দিব। এবারে দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে আদা এবং রসুন একসাথে বেটে মিক্সড করা আছে। এখানে আপনারা চাইলে বেসন এবং চালের গুঁড়াও অ্যাড করতে পারেন, তবে আমি আজকে এখানে বেসন এবং চালের গুঁড়া অ্যাড করিনি। এবারে মিশ্রণটিকে মাখিয়ে নেওয়ার পালা। খুব ভালো করে মেখে নিতে হবে। আমি এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার মেশানো প্রায় হয়ে এসেছে। এবারে একটি প্যানে তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে এলে সেখানে আমরা এভাবে নিজেদের ইচ্ছা মতো শেপ করে দিয়ে দিব। তো ভেজে নিচ্ছি। এই সময় চুলার আঁচটা মিডিয়াম নিয়ে নিতে হবে। তো এক পাশটা হয়ে আসলে এভাবে উল্টে দিতে হবে। এরকম ব্রাউনিশ একটা লুক চলে আসলে আমরা এক পাশ থেকে আরেক পাশে উল্টে দিব। তো উঠে নেওয়ার আগে ভালোভাবে দেখতে হবে সব পাশ ঠিকমতো ভাজা হয়েছে কিনা। এবার একটি ঝাঁঝরা চামচের সাহায্যে তেলগুলো ঝরিয়ে নেওয়ার পালা। তেলগুলো আমি ঝরিয়ে নিচ্ছি।
একইভাবে কিন্তু আমি সবগুলো পাকোড়াই ভেজে নিয়েছি। তো এখানে সার্ভ করেছি। হয়ে গেছে আমার চাল কুমড়োর পাতার রেসিপি। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।